আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন ধরনের কাজ দেখাবো। সেটি হচ্ছে কাস্টমারের ভাষ্য যে এই ফোনটির ব্যাটারি তিনি কোথাও খুঁজে পাচ্ছেন না। এই ব্যাটারিটি সাইজে একটু বড়, আর হচ্ছে এখানে মাঝখানে কানেক্টর হওয়ায় কোনো ব্যাটারি মিলতেছে না এখানে। আর যদিও মিলতেছে তো এটা উঁচু হয়ে যাচ্ছে, আবার হয়ে যাচ্ছে, কানেক্টর মিলতেছে না। দেখেন, কানেক্টর মিলতেছে না, কানেক্টরটা এদিকে চেপে গেছে। তো কাস্টমারের কথা হচ্ছে যে উনি এই ফোনটা 5 বছর ধরে চালিয়েছেন, কোনো সমস্যা হয়নি এবং ফোনটি এখনও ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারির কারণে ফোনটিকে ফেলে দিতে হচ্ছে। তো উনি আমার কাছে আসছে, তো বলতেছে যে যেভাবেই হোক ফোনটা ঠিক করে দিতে হবে। তো আমি আজকে একটি ভিন্ন ধরনের আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করব, এবং এটি অনেক কার্যকরী একটি আইডিয়া, যেটি আপনারা যে কোনো ফোনে ইউজ করতে পারবেন এই আইডিয়াটা, এবং অনেক ভালো সার্ভিস পাবেন, কারণ এখানে কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো দেখেন কিভাবে করবো। এখানে যতগুলো ব্যাটারি আছে, কোনো ব্যাটারি এখানে ফিট হয় না, ফিট হয় ছোটো হয়, বড় হয়, অনেক সমস্যা, একটা ব্যাটারিও হচ্ছে না। তো আমি আজকে এগুলোর মধ্যে একটি ব্যাটারি এখানে লাগিয়ে দেব, যেটি হচ্ছে যে এই ব্যাটারিটি এখানে ফিট হচ্ছে এবং মিলতেছেও সব সাইড থেকে, কিন্তু কানেক্টর সঙ্গে মিলতেছে না। তো আমি আজকে যে এই কাজটি আপনাদেরকে করে দেখাবো, কীভাবে আপনারা এই অন্যান্য যে কোনো ব্যাটারি, যে কোনো ফোনের ব্যাটারি আপনারা লাগাইতে পারবেন, এবং মিললেই হবে। শুধুমাত্র এখানে কানেক্টরের সঙ্গে মিলুক অথবা না মিলুক, বড় হোক বা ছোট হোক, আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, শুরু করা যাক কাজটি। তো এই ব্যাটারিটি মিলতেছে, তো এটি কাটাপিনের ব্যাটারি হয়। এইখানে হচ্ছে যে সার্কিটটা থেকে আমরা লাইনগুলো নিব। দেখেন কীভাবে নিচ্ছে, আমাদেরকে এটা খুলে ফেলতে হবে। তো আমি অলরেডি একটা ব্যাটারি খুলে রেখেছি ভিডিও সুবিধার্থে। তো এখন আমি সেই ব্যাটারিটি দেখাবো। এই যে এখানে যে 3টি মাথা আছে, 3টি পয়েন্ট আছে, এই 3 পয়েন্টের মধ্যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে এখানে 3টি পয়েন্ট, এই যে এইখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এইখানে হচ্ছে যে পজিটিভ, এটা মাঝখানেরটা হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে গ্রাউন্ড পয়েন্ট। তো দেখেন আমি লাগিয়ে দিচ্ছি, আসলে কাজ করে কিনা। এর জন্য আমাদের লাগবে 3টে ওয়্যার লাগবে। এটা দিয়ে আমরা প্লাস কানেকশনটা দিয়ে দিব। তো প্লাস কানেকশনটা দিয়ে দিলাম। সেকেন্ড আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে মাইনাস কানেকশনটা, আর মাথাগুলো একটু কেটে দিবেন যাতে বেশি বাড়তি না থাকে, কাজটি যেন পরিচ্ছন্ন হয়। তো আমরা পজিটিভটা লাগিয়ে দেব, নেগেটিভটা লাগিয়ে দেব, সরি। এখন এটি একটি গ্রাউন্ড, এটি চার্জিংয়ের জন্য এই লাইনটি থাকে মূলত। তো লাগানো হয়ে গেছে। তবে আপনারা এখন এইখানে যখন মোবাইলের সঙ্গে কানেক্ট করবেন এই লাইনগুলো, তখন অবশ্যই আপনারা আগে মাইনাস কানেকশনটা এইটা লাগিয়ে নেবেন, কারণ এতে কোনো রিস্ক থাকে না বা কোথাও শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে না। দেখেন এই লাগিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে লাগিয়ে দিবেন মাইনাসটা মাইনাসে, দেন গ্রাউন্ডটা মাঝখানে, এটা হচ্ছে চার্জিংয়ের জন্য। মূলত এটি চার্জিংয়ের কাজ করে, ওভার চার্জিং এবং বিভিন্ন সিগন্যালের কাজ করে। পজিটিভটা লাগিয়ে দিয়েছি, এখানে পজিটিভটা পজিটিভে লাগিয়ে দিয়েছি, নেগেটিভটা নেগেটিভে। তো দেন দেখতে পাচ্ছেন হয়তো বা বন্ধুরা, এখন আমরা দেখব সেটটি অন হয় কিনা। দেখেন আলহামদুলিল্লাহ সেটটি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়তো বা সেটটি অন হয়ে গেছে। তো
তো আমরা এখন এটা এখানে এইভাবেই রেখে দিব এবং এখানে একটু টেপ বা অন্য কিছু লাগিয়ে দিতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, এখানে একটু টেপ লাগিয়ে দিবেন এবং এইখানে আর একটু দিয়ে দিবেন যাতে না খুলে। এখন দেখবো যে আমরা এটি চার্জ হয় কিনা। দেখেন চার্জিং কানেক্ট হয়েছে, ফোনটি চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ এভাবে আপনারা যে কোনো কাজ, যে কোনো ফোনের ব্যাটারি ঠিক করতে পারবেন। মানে ব্যাটারির জন্য যে ফোনগুলো ফেলে দিতে হয় এটা করতে হবে না। এবং এটাতে আরেকটা সুবিধা আছে, আপনার ফোনটি আচার খেলেও বন্ধ হবে না, বা একটু নড়ে গেলে বা অনেক সময় দেখা যায় একটু নড়ে গেলে বা চাপ বেশি লাগলে ফোন অফ হয়ে যায়, এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আশা করি পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।